ওয়েলকাম এগেইন টু PromonetBD। আজকে আমরা হিউমিডিফায়ার নিয়ে কথা বলবো। আমাদের পেজে একটি হিউমিডিফায়ার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, যেটি আনবক্সিং করব আমরা। আপনারা আমার যেই সুন্দর বক্সটিতে দেখতে পাচ্ছেন, এই বক্সটিতেই আসলে হিউমিডিফায়ারটি আছে এবং এটি খুব চমৎকার প্যাকেজিং করা। আমরা এটি আনবক্স করবো এখন। এটি আনবক্স করলে প্রথমেই পাবেন আমাদের যে হিউমিডিফায়ারটি। বক্সটা আমরা সাইডে রেখে দিচ্ছি। হিউমিডিফায়ারটি খুললেই এর ভিতরে আমাদের কন্টেন্টগুলো পাবো। এটা উপরের দিকে চাপ দিলে খোলা যাবে। প্রথমে এর ভিতরে যা পাবো ইউজার ম্যানুয়াল, যেটি চাইনিজ এবং ইংলিশ দুইটি ল্যাঙ্গুয়েজেই লেখা আছে। আপনারা যেটাতে কনভিনিয়েন্ট এটা পড়ে নেবেন ম্যানুয়ালটি। এরপরেই পাবো আমরা একটি ডেটা কেবল, মিনি ডেটা কেবল। যদি কারো কাছে USB A to B টাইপ ডেটা কেবল না থাকে, এটা ইউজ করতে পারবেন। এরপরেই থাকবে আমাদের যেই শলাকাটি, এটি দিয়ে মূলত পানি উঠবো। এটি প্রথমেই ভিজিয়ে নিতে হবে ভালো করে। যদি ভিজিয়ে না নেন তাহলে একটু সময় লাগবে হিউমিডিফায়ারটি চালু হতে। একবার যদি পুরোটা ভিজিয়ে নেন এরপরে কোনো অসুবিধা হবে না। হিউমিডিফায়ারের মূলত কাজ কি? হিউমিডিফায়ার আপনার রুমের ময়েশ্চার কন্ট্রোল করে আর্দ্রতাটা খুব সুন্দর করে বজায় করবে। এবং এতে আপনি ফ্রেগনেন্স ইউজ করলে বাজারে অনেক রকম ফ্রেগনেন্স পাওয়া যায়, যেগুলো ইউজ করে আপনার রুমকে দীর্ঘ সময় সুগন্ধময় রাখতে পারবেন। এছাড়াও এতে রয়েছে সুন্দর একটা 8GB লাইট, যেটি আমাদের ভিডিওতে দেখতে পারবেন। এবং এই 8GB লাইটটি আপনার রুমের ইন্টেরিয়রকে সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেবে। তো এটা আমরা টেস্ট করব এখন। আমরা এটাতে একটু পানি নিয়ে নিব টেস্ট পারপাস। হয়ে গেছে, আর নিব না। সো আমরা আগে থেকেই আমাদের যে হিউমিডিফায়ারের যে শলাকাটি আছে এটি ভিজিয়ে নিয়েছিলাম। সো আপনারাও একটু ভিজিয়ে নেবেন। সো এটা একবার দেখলেই বুঝবেন ভিতরে কীভাবে এই জিনিসটি সেট করতে হবে। এটা তেমন কঠিন কিছু না। এবং এটি পুরোপুরি ওয়াটারপ্রুফ, ওয়াটার লিক করবে না। একটু সারা রাত যদি পরেও থাকে ওয়াটার লিক করবে না। আমরা এটাকে একটু পাওয়ার আপ করবো এখন। পাওয়ার আপ করার সাথে সাথে ব্লিঙ্ক করে জানিয়ে দিবে যে এটি পাওয়ার আপ হয়েছে। সো এটি মূলত ওয়ান বাটন অপারেশন। সো এটাতে দুটি মুড আছে। এখন হলো এই মুডটিতে অনবরত মিস্ট সরাতে থাকবে। দেখতে পাচ্ছেন এটি খুবই স্পিডে হচ্ছে এবং এর মিস্টের পরিমাণ খুব বেশি। এবং এর পাশাপাশি এর 8GB লাইটটা বিভিন্ন কালার করছে। আমি একটু লাইটটা কমিয়ে দিলাম যাতে 8GBর কালারটা খুব সুন্দর আসে। সো এই জিনিসটা খুবই চমৎকার একটা লাইটিং দেয়। এই প্রোডাক্টটি আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আমাদের পেজে ইনবক্স করলে আপনারা অর্ডার করতে পারবেন এবং আমরা একদিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। সো আমরা এটি ডেলিভারি করার জন্য কোনো অ্যাডভান্স নিই না, ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, এরপরে পেমেন্ট করে দিবেন। সো দেখতেই পাচ্ছেন এর কতটা স্মোকি মিস্ট ছড়াচ্ছে। এটা হলো আমাদের সেকেন্ড মোডটা আমরা এখন অন করছি, যেটি চলবে, এবার কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে, আবার চলবে। এই হিউমিডিফায়ারটি আসলে ঘন্টায় আপনার 40 থেকে 50 ml পানি লাগে। সো এই হিসাব করলে এটা হলো 200 ml ক্যাপাসিটি। সো 4 থেকে 5 ঘন্টা আপনি অনায়াসে চালাতে পারবেন। আসলে খুব চমৎকার এবং খুব সুন্দর লাইটিং। এই লাইটিংটি আসলে খুবই সুন্দর। পার্সোনালি আমিও আমার একটা বেডরুমে রেখেছি।
সো এটা কনফিগারেশন এবং এটা সম্পর্কে যদি আরও জানতে চান আমাদের কমেন্টে জানান বা অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেন। আমরা এই ডিটেলস আপনাকে যেটা টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো জানিয়ে দিব, সাথে প্রাইস, আমাদের ডেলিভারি চার্জ, ডেলিভারি সিস্টেমগুলো সবগুলো আমরা ওখানে আপনাকে জানিয়ে দেব। সো এইটি মূলত আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটি সাদা আর আরেকটি হলো পিঙ্ক কালার। সো যার যেটা পছন্দ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন এবং প্রোডাক্টটি ইউজ আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, আপনাদের যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ দিতে পারবো। এই প্রোডাক্টটির সাথে আপনি পেয়ে যাবেন ডেলিভারির পর থেকে 3 দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 3 দিন পর্যন্ত যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোনো প্রবলেম হয় সো আমরা চেঞ্জ করে দেব। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কালার, দুইটা কালারই খুবই চমৎকার এবং সুন্দর। সো এরপরে কিছু ডেমো পিকচার দেখে নেন আমাদের হিউমিডিফায়ারের। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।